হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ওয়েলকাম টু মাই চ্যানেল কিচেন অ্যান্ড ক্রাফট বাই অনু। ঋতু পরিবর্তনের কারণে সবচেয়ে বেশি রোগে আক্রান্ত হয় শিশুরা। সারা বছরই শিশুদের সর্দি কাশির মতো সমস্যা লেগেই থাকে, আর শীতকাল আসলে তো আরও বেশি দেখা যায় এই সমস্যা। তো অনেক সময় দেখা যায় বুকে সর্দি বসে কফ জমাতে শুরু করে। শিশুদের বুকে কফ জমে গেলে শিশুর সঙ্গে সঙ্গে ভুগতে হয় মা বাবাকেও। তাছাড়া এই কফ থেকে শিশুর শ্বাসকষ্টও হতে পারে, যা থেকে একসময় নিউমোনিয়া পর্যন্ত হয়ে যেতে পারে। তাই কষ্ট কমাতে ও বিপদ এড়াতে জেনে নিন শিশুর বুকে জমে থাকা কফ গলানোর কৌশল। আশা করছি আমার আজকের ভিডিওটি থেকে আপনারা অনেক বেশি উপকৃত হবেন। তো চলুন দেখে নেওয়া যাক বুকের কফ গলানোর কৌশলটা। তো এখানে আমি প্রথমেই নিয়েছি আদাটা আমি ছোট ছোট টুকরো করে নিয়েছি। আদার রস বুকের কফ গলিয়ে শরীর থেকে বের করে দিতে সাহায্য করে। আর নিয়েছি 8 থেকে 10টি তুলসী পাতা। তুলসী পাতার রসে এমন কিছু উপাদান আছে যা সর্দি কাশি কমাতে খুব ভালো কাজ করে। এখানে নিয়েছি 1 চামচ পরিমাণ মধু মানুষের জন্য আল্লাহ প্রদত্ত এক অপূর্ব নিয়ামত। স্বাস্থ্য সুরক্ষা ও যাবতীয় রোগ নিরাময়ে মধুর গুণ অপরিসীম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মধুকে মহা ঔষধ বলেছেন। আর নিয়েছি 1 কাপ পরিমাণ পানি। আর এখানে নিয়েছি সামান্য পরিমাণ হলুদের গুঁড়া। হলুদকে ন্যাচারাল অ্যান্টিবায়োটিক বলা হয়। আর হলুদে থাকা কারকিউমিন নামক উপাদান জমে থাকা কফ কাটাতে কার্যকর এবং শ্বাসকষ্ট দ্রুত কমিয়ে দেয়। তো একটি প্যানে আমি 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। পানিটা একটু ফুটে উঠলে আমি এর মধ্যে দিয়ে দিব 8-10টি তুলসী পাতা, দিয়ে দিব কুচি করে রাখা আদা, আর সাথে দিয়ে দিব হলুদ। তো সবগুলো উপকরণ দিয়ে আমি এটা 5 মিনিট জাল করে নিব। 1 কাপ পরিমাণ পানি দিয়েছি, পানিটাও অর্ধেক পরিমাণ হলেই আমি চুলা থেকে নামিয়ে নিব। মধুটা এ পর্যায়ে দেওয়া যাবে না। মনে রাখবেন, গরম পানির সাথে কখনো মধু মিক্সড করা যায় না। গরম পানি মধুর জীবিত এনজাইমগুলো ধ্বংস করে দেয়, আর সেই জন্যই কুসুম গরম অবস্থায় মধু মিশানো উচিত। তো আমি একটা ছাঁকনির সাহায্যে মিশ্রণটা ছেঁকে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন গাঢ় একটা কালার চলে এসেছে। আর 1 কাপ পরিমাণ পানিটা শুকিয়ে অর্ধেক হয়ে গিয়েছে। তো এটা ছেঁকে নেওয়ার পর এখন আমি এর সাথে অ্যাড করব মধুটা। তো বুকের এই কফ সমস্যার সমাধান পেতে অনেক মা বাবা চিকিৎসকের কাছে গিয়ে হাই অ্যান্টিবায়োটিক ও ঠান্ডার ঔষধ খাওয়ান শিশুকে। তবে এসব হালকা বিষয়ে শিশুকে কড়া পাওয়ারের ঔষধ না খাওয়ানোই ভালো। তো আপনি চাইলেই ঘরোয়া কিছু উপাদান দিয়ে এভাবেই একটা হোম রেমেডি তৈরি করে নিতে পারেন এবং প্রাথমিক অবস্থায় বাচ্চার কফ দূর করতে পারেন। তো এই রেমেডিটা কুসুম গরম অবস্থায় দিনে 2 থেকে 3 বার 2 চা চামচ করে বেবিকে খাইয়ে দিবেন এবং এই রেমেডিটা বড়রাও ব্যবহার করতে পারবেন। এই রেমেডিটা আমি আমার বেবিকে খাইয়ে দিই। এটা খুব ভালো কাজ করে আমার বেবির জন্য। তো আশা করছি আমার এই ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে এবং উপকৃত হবেন। আর আরও একটা বিষয় আপনাদের সাথে ক্লিয়ার করি, যদি বাচ্চার অবস্থা খুব বেশি সিরিয়াস হয় তাহলে শুধুমাত্র ঘরোয়া রেমেডির উপরে ভরসা করে বসে থাকবেন না, অবশ্যই তাকে ভালো কোনো ডক্টরের কাছে নিয়ে যাবেন। তো আমার আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং ভিডিওটি থেকে আপনারা যদি উপকৃত হন তাহলে অবশ্যই একটা লাইক করে দিবেন। আর এমনই সব স্বাস্থ্য বিষয়ক উপকারী ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দিবেন, যাতে করে আমি ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথেই নোটিফিকেশন চলে যাবে আপনার কাছে। তো আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।